একের পর এক চমক দিয়ে যাচ্ছে স্যামসাং F14 5G এর পরে এবার M14 5G, এটা তো থাকছে আপনাদের জন্য চমক। সো গাইজ আজকে কথা বলবো হচ্ছে স্যামসাং গ্যালাক্সি F14 5G এই ডিভাইসটি নিয়ে। যারা বাজেট ডিভাইস পারচেস করতে চাচ্ছেন অ্যান্ড পাশাপাশি চাচ্ছেন যে একটা ব্র্যান্ডেড ফোন পারচেস করবেন, এর পাশাপাশি যদি কনফিগারেশনটা একটু ভালো থাকে, যে আমি সব দিক থেকে সাপোর্টটা ভালো পাবো, তাহলে ভালোই হয়। তো তেমনই একটি ডিভাইস হচ্ছে গ্যালাক্সি M14 5G। তো চলুন আজকে আমরা এটা নিয়ে কথা বলি। শুরুতে আমরা এটা আনবক্সিং করি। আনবক্সিং এটার পাশাপাশি কনফিগারেশনগুলো দেখা যাক। তো বক্সটা ওপেন করার সাথে সাথেই কিন্তু আপনারা আরও একটি বক্স পেয়ে যাবেন, অ্যান্ড এই বক্সের মধ্যে ডেফিনেটলি একটি টাইপ সি এর ক্যাবেল দিয়ে রয়েছে, যেটা হচ্ছে বোথ সাইড টাইপ সি। এর পাশাপাশি একটি সিম ইজেক্টরও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো ফাইনালি চলে আসলাম আমরা ডিভাইসটিতে। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি F14 5G। সো এটা আমার কাছে দেখতে পাচ্ছেন আজকে ব্ল্যাক অ্যান্ড ব্লু শেডের ডিভাইসটি আমার কাছে রয়েছে। খুবই সিম্পল ক্লাসিক একটি ডিজাইনের সাথে কিন্তু এই ডিভাইসটি এসেছে। যারা বাজেট ডিভাইস পারচেস করতে চাচ্ছেন, এছাড়া যারা ফ্ল্যাগশিপ ডিভাইসের পাশাপাশি সেকেন্ডারি ফোন হিসাবে একটি ফোন ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটি খুবই চমৎকার হবে। বিকজ এটাতে ব্যবহার করা হয়েছে 6.6 ইঞ্চি PLS LCD ডিসপ্লে, যেটা IPS থেকেও কিন্তু বেটার। এর পাশাপাশি আপনারা বাজেট ডিভাইস দিয়েছে বলে যে আপনাকে 60 হার্জের রিফ্রেশ রেট দিবে তা কিন্তু করেনি তারা কিন্তু আপনাকে 90 হার্জের রিফ্রেশ রেট দিয়েছে। অ্যান্ড এর পাশাপাশি কিন্তু আপনাকে দিয়েছে কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন। বাজেট ডিভাইসের মধ্যে কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন দিয়েছে এবার স্যামসাং। সো বোঝা যাচ্ছে যে বর্তমানে তারা বাজারে বাজিমাত করতে চাচ্ছে, সবার সাথে কম্পিটিশনে লেগে পড়েছে স্যামসাং এবার। তো দেখা যাক এর পারফরমেন্স সেকশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি স্যামসাংয়ের নিজস্ব প্রসেসর, যেটা কিনা 1330 5 ন্যানোমিটার চিপসেট। তো স্যামসাংয়ের প্রসেসর দেওয়া হয়েছে বলে কি আমরা গেম খেলতে পারবো না, তেমনটা কি হয়? এর সাথে কিন্তু আপনি গ্রাফিক্সকে পাওয়ার করছে মালি G62। সো এটা দিয়ে কিন্তু আপনারা লো কনফিগারেশনে মোটামুটি গেমিং করতে পারবেন। আর এর পাশাপাশি কিন্তু ভালো ফটোগ্রাফি করার জন্য আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এর পাশাপাশি পাচ্ছেন আরও দুটি লেন্স, 2 মেগাপিক্সেল অ্যান্ড 2 মেগাপিক্সেল। আপনারা কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে পেয়ে যাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা। সো এরপরে কিন্তু আপনারা এটা 6000 mAh ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনারা একদিনের চাইতেও বেশি ব্যবহার করতে পারবেন। সো আপনারা যারা হেভি ইউজার রয়েছেন তারা কিন্তু প্রায় একদিন ব্যবহার করতে পারবেন, অ্যান্ড যারা রেগুলার ইউজার রয়েছেন তারা কিন্তু এটাতে প্রায় 48 ঘন্টার মতো সাপোর্ট পেয়ে যাবেন ব্যাটারি ব্যাকআপ। এর পাশাপাশি কিন্তু এটা আপনাকে সাপোর্ট দিচ্ছে 25 ওয়াটের। সো সব কিছুই কিন্তু একটা ডিভাইসের মধ্যে দিয়ে রেখেছে। তো আমরা যা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমরা ফোনটির রাইট সাইডে দেখতে পাচ্ছি একটি ভলিউম রেকর্ডের সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া রয়েছে। বটম সাইডে কিন্তু গাইজ আপনারা পেয়ে যাবেন একটি 3.5 mm এর জ্যাক। এর পাশাপাশি টাইপ সি পোর্ট থাকছে। এটার যে ডিজাইন খুবই ক্লাসিক অ্যান্ড সকলেরই পছন্দ হবে এমন একটি ডিভাইস, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ডিজাইনটা কিন্তু আমরা নর্মালি ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে দেখতে পাই, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে এই ডিজাইনটা এখন বাজেট ডিভাইসের মধ্যে চলে আসছে। তো এর পাশাপাশি আমরা কিন্তু এটার অ্যান্ড্রয়েড ভার্সন 13 পেয়ে যাচ্ছি, আর আমরা কিন্তু 2 বছর পর্যন্ত এটা অ্যান্ড্রয়েড আপডেট করতে পারবো অ্যান্ড 4 বছর সিকিউরিটি আপডেট করতে পারবো। সো ওভারঅল বলতে গেলে আপনি কিন্তু 128 GB স্টোরেজ পেয়ে যাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন 6 GB র্যাম। সো গাইজ এছাড়াও কিন্তু আপনি আর্ম ট্রেডিং ইন্টারন্যাশনাল পক্ষ থেকে পাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখে শুনে ভেরিফাই করে যাচাই করে পারচেজ করতে হলে আজই চলে আসুন আর্ম ট্রেডিং ইন্টারন্যাশনাল।